শিট অফলাইন না আমি তো একটা গেমের অ্যাডভাইস দিছি শালা ভাই একটা গেম খুলে যদি গেম তো মানুষ তো ডাউনলোড করে যদি একটা ইন্টারেস্টিং গেম হয় গেম ইনস্টল করতে হবে মানে বানাইতে হবে আগে আমি এখন মিক্সড কোনো কিছু চিন্তা ভাবনা করি না আমি ইউটিউব ভাবছি ইউটিউব নিয়ে থাকবো তো মিক্স চিন্তা ভাবনা করলে বই আসতে হবে পারলে মাথা দিতে কয় টাকা লাগে রে কেন না মাথা ফুসুর কেন ভালো করে ধুয়ে মাথা দিলে help me না হুম তাহলে ভালো লাগে টাকা সম্পূর্ণ জমা থাকে না কি বাবা হ্যাপি বার্থডে আব্বু তোমার হ্যাপি বার্থডে দিন বেলুন আনবো কেক আনবো তখন আমরা কি বলবো বলবো হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে ডিয়ার আয়া তুমি বলবো চিল্লাবো তখন
কে ফার্স্ট হলো? না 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 সেটা না, কাল আপনি আসলে কাল তাহলে কথা বলে মোর আরো মেজাজ গরম হয়ে যাবে, ওই জন্য আমি আসলে মানা করছি। কি জানি কি জানি তোকে মারবা যান পালকি নিয়ে পড়াশোনা অফিস যাবে, পড়াশোনা খাই দেয় কান নেই, পড়াশোনা কানিবা যাবে। তো আব্বা তো একবার দেখা দিতে বাড়ি আসিবে তুমি, ওই ঢাকাতে আসি তালাক হয়ে গেছে, আইছে না অনেকবার। আপনি তো থাকিবে ও ও তাহলে চাচা থাকিবে আর ইয়ার দেখাশোনা করার জন্য। আমি তো ভাত ভাত গরু গোস্ত আর যে পাতা গোল ভাজি শিম ভাজি। আপু বল বল আপু হাই ভাইয়া ভাইয়া রয়েছে ভাইয়া হাই পদক্ষেপ বলাইটা জোরে বল বলাইটা তোমার রান্না করতে না বুঝা পাইছে কোকি কোকি তোমরা কোকি করছে, কোকি মানে রান্না, কুকি কুকিংও কোকি করে। হ্যাঁ কুকিংও কোকি করে, ওরা কোকি করতেছে মা। বলো কি রান্না করো, বলো কি রান্না করো, বলো তোমরা ভালো আছো, কি খাইছো, বলো কি খাইছো, রাইতা কেমন আছো কবে না এটা কি বলা আমাদের তো ৬,০০০ হয়ে গেল, ৬,২০০ না আমাদের আর 2 মাসে 10K হয়ে যাবে।
না আসলে লিখতেছে কিন্তু ভাই লিখো না লিখো না লিখো না খাবার দে পেস্ট দে এখানে লিখো এখানে লিখো এখানে লিখো এখানে লিখো এখানে এখানে লিখো এই যে তারপরে বইয়ের ভিতর লিখবে বইয়ের ভিতর লিখবে ওটা লেখা যায় পলাশের বই খালা এই যে সার্কেল সার্কেল দাঁড়াও সেমি সার্কেল আট করে দেয় তোমরা মহাকাশের নাম কো কাই পারিবেন কত সব কো 8টা মহাকাশের নাম কো না ইংলিশে বলতে হবে আয়া যদি ইংলিশে পারে তোরা ইংলিশে দেখ আমরা বিয়ে পাচ্ছি না দেখ ওরা ওদের দাঁত ভাঙে যাচ্ছে আয়াস দেখ তোর ভাই বোনের দাঁত ভাঙে যাচ্ছে স্যাটার্ন ইউরেনাস নেপচুন আর্থ মার্স আই দেখ ওরা পারে না ওই জন্য মামাচুন করে দেখছিস আর আয়াস এলা করে বাবা কামাচুন আমরা ওইটা কারণ দেখি না আমরা দেখি না পারলে আসলে এগুলা কথা অনেক উঠবে আমরা দেখি নাট বল্টু ওরা দেখে নাট বল্টু তারপরে দেখে বিটিএস বিটিএস এটা তো বিটিএস ফ্যান মা বেটা বেটি বিটিএস ফ্যান এবার কোরিয়া পাঠাই দিবা আমি কামলা তো মাসে কামলাই মাসে 10-12 লাখ টাকা ইনকাম করে ব্রো না আমি মন থেকে আমার রাখিকে ভালো লাগে রাখি এই ভিডিওগুলো যদি ফলো করা যায় না আমাদের কিন্তু এরকম হবে না ও এই দোকানদারকে বললাম যে বক্স রাফসান তো হচ্ছে হোমকারি এগারো মিলিয়ন চলতেছে ওর বস্তিরাই তো দেশ রিপ্রেজেন্ট করতেছে রে এই গার্মেন্টস ফ্যাক্টরি বস্তি দিয়ে চলতেছে আর গার্মেন্টস তো বিশ্বকে রিপ্রেজেন্ট করতেছে তাই না কয়টা বুয়েটের ইঞ্জিনিয়ার বাংলাদেশে রিপ্রেজেন্ট করে তারা বিদেশে যা চাকরি করতে শেষ বাংলাদেশে রিপ্রেজেন্ট করে ওরা অসম্ভব ও মাহিন তো আমার বাসায় আসে লোক কমাটে বসে খুব সমস্যা পায়খানা হচ্ছিল না এবারকার আমাদের বাসাটা খুব সুন্দর হবে আপু সব নতুন টাইলস মিনিট খেলো মেন